ডিম ভেজে আলু দিয়ে ঝোল করব, সেজন্য পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি ডিম ভাজার জন্য। পেঁয়াজ কুচির উপর দিয়ে দিলাম নুন। 3টে ডিম ভাজার জন্য পরিমাণ মতো নুন নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। ভালোভাবে চটকে নিলাম। 3টে ডিম ভেঙে নেব। ভালোভাবে মাখিয়ে নেব। এবার ডিমটা কড়াইয়ে দিয়ে দেবো অমলেট করার জন্য। ওদিকে অমলেটটা হতে থাকুক, আমি এদিকে অমলেট দিয়ে ঝোল করার জন্য মশলাগুলো বেটে নিই। এদিকে আমি নিয়ে নিয়েছি রসুন বেটে নেব। আদা বেটে নেব। অমলেট ভাজা হয়ে গেছে, এগুলো বাটিতে রেখে দেবো। হয়ে গেছে বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল বেশি লাগবে না এই রান্নাতে, ওই জন্য গরম হয়ে গেছে। এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো। ভাবে নেড়ে নেব। এরপরে দিয়ে দেবো আলুর উপরে পরিমাণ মতো আলুর পরিমাণে লবণ। ভালোভাবে নেড়ে নেব। হালকা লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য। এই যে হাফ সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এরপরে এর উপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে নেব। একবারে রান্না করার মানে হচ্ছে এই যে আলুগুলো হালকা ভেজে নিলাম, এরপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এই জন্য আলাদা করে কোনো তেল লাগবে না। আর যদি দুবারে রান্না করতাম তাহলে আলুগুলো ভেজে নামিয়ে রাখতে হতো, তারপরে পেঁয়াজ মশলা কষে আবার জল দিতে হতো। এরপরে আরও খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেবো। আলুগুলো হালকা হালকা ভাজাও হয়ে গেছে, পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি রসুন বাটা। ভালোভাবে কষিয়ে নেব। আবার একবার ঢাকা দিয়ে দেবো। রসুনটা কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আজ আমি লঙ্কা গুঁড়ি দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আবার এটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপরে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর দেবো জিরে গুঁড়ো। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি জল ঢেলে দেবো। দিয়ে দেব ঝোলের পরিমাণে লবণ, ভালোভাবে নেড়ে নেব। আলুগুলো একটু সেদ্ধ হতে বাকি আছে, ওই জন্য আর একটুক্ষণ সময় চাপা দিয়ে দেবো, আঁচ কমিয়ে দেব। আলুগুলো হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কাঁচা তেজপাতা আর এই ডিম ভাজাগুলো। আবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, আঁচটা কমিয়ে দেব।